পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় তৈরি হয়েছে ছাগল ফার্মের মিনি রাজস্থান। বিঘা জমির ওপরে একটা বিটেল এবং সিরোহির ছাগল নিয়ে ফার্ম তৈরি করেছেন রমচরণ বাবু হাওড়া জেলার উলুবেড়িয়ায়। যেখানে বর্তমানে 550 থেকে 600 ছাগল রয়েছে। তার মধ্যে যদি ব্রিডারের কথা জিজ্ঞাসা করেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন এক একটা ঘর, এক একটা ব্রিডার দেখতে পাবেন। 50খানা অন্তত 100 কিলো ওজনের ওপরে ব্রিডার, এবং তার থেকে ছোট, তার থেকে আর একটু ছোট বয়স অনুযায়ী প্রায় 150 ব্রিডার অল টাইম এই ফার্মে থাকে। মা ছাগল যদি ধরেন, অন্তত 250 প্রেগনেন্ট মা ছাগল এই ফার্মে প্রতিদিন বাচ্চা দিচ্ছে। অবাক হয়ে যাবেন এই ফার্ম দেখে। গোট ফার্মকে যে কোন আলটিমেট লেভেলে নিয়ে যাওয়া যায়, গোট ফার্মকে যে বিজনেসের ভলিউমে নিয়ে যাওয়া যায়, তা আজ রমচরণ বাবু দেখিয়ে দিয়েছেন। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। আজ সেই ফার্মের ওনারের সঙ্গে আমরা কথা বলি, এবং এই ফার্মের যে ব্রিডারগুলো রয়েছে কি কোয়ালিটিতে তারা তৈরি করছেন, কিভাবে তারা সাপ্লাই করছেন, প্রতি বছর কত টাকা এখান থেকে রোজগার হচ্ছে, আজ পুরো তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কেমন আছেন? ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু দেন। আমার নাম রমচরণ পড়লে, আমি মাঝিঘত্তর বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল, হাওড়া। আচ্ছা, বেসিক মার্কেট কোনটা আপনার সবথেকে পপুলার মার্কেট? পপুলার মার্কেট কুরবানি পারপাস আছে, কালী পুজো পারপাস আছে, দুর্গা পুজো আছে, প্লাস ফার্মার, বিভিন্ন ফার্মাররা 10টা 5টা করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের এখানে বের করে দেখান না এক একটা ব্রিডার একটু। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো। এটা একটা বারবারি বিডার আছে, বারবারি বিডার 50 কিলো ওয়েট। বারবারি বাচ্চা, দাঁত হয়নি, আদান্ত, 35 থেকে 36 কিলো ওয়েট। একটা কোটা বিডার আদান, এটা পরের বছর রেডি হবে, এখন 50 কিলো ওয়েট। বারবারি বিডার মন্ডি, সিং নেই, ফুল টাকচার, আপনি পাল্লায় আপনাকে দেখিয়ে দেবো 58 কিলো ওয়েট, বয়স 2.5 বছর। 2.5 বছরে মানে বিরাট সাইজ হয়েছে। বিরাট সাইজ, মানে এ তো একদম ব্রিডিং এর জন্য পারফেক্ট। ব্রিডিং এর জন্য পারফেক্ট, একদম লোভনীয়। বিটেল ছাগল এমন একটা ছাগল, আপনি যে কোনো ভাবে খাওয়ান, যাই ভাবে 70 থেকে 80 কিলো তৈরি করতে পারবেন। আপনি যদি কোয়ালিটি ভাবে তৈরি করেন 100 কেন 150 কিলো পর্যন্ত হবে। আচ্ছা, বছরে কতগুলো ছাগল বেচছেন? বছরে বাচ্চা বড় করে 600 থেকে 700 বাচ্চা আপনার ফার্ম থেকে সেল করছেন। যখন এই ঘরে ঢোকে তখন 25 কিলো, মানে ওই 10,000 12,000। আর এটা ওই জংলি, এটাও জংলি, বারবারি জংলি। আচ্ছা, এটা সিরোহির সাথে ক্রসের ক্রস। আচ্ছা, মিক্স ব্রিডিং, এটা মিক্স ব্রিডিং। আচ্ছা, আমাদের এই পাশেটা কি পিওর ব্রিডিং দেখা যাচ্ছে? পিওর বারবারি। বাহ, 55 কিলো ওয়েট। আচ্ছা আচ্ছা, এটা কোথাকার এই ব্রিডারটা আনা হয়? পাঞ্জাবের বারবারি। এটা একটা কোটা, আদান্ত কোটা, 40 কিলো প্লাস। আদান্তের কোটা? আদান্ত, এটা তো মনে হচ্ছে আদান্ত সাইজ। আচ্ছা, তো এটা মোটামুটি কতদিন বয়স হয়েছে? 1 বছর, 40। আচ্ছা, এটার এভারেজ রেট কি রকম? এভারেজ আজকের রেট 22,500, 23,000, 23,000, 24,000 এরকম। আচ্ছা, বিটেল। বাহ, এটা তো মনে হচ্ছে একটু বড় নাকি? হ্যাঁ, বড়। এটা আপনার মোটামুটি 2 দাঁত, এটা 4 দাঁত, 4 দাঁত হয়েছে। 80 কিলো ওয়েট, 80 কিলো ওয়েট। আচ্ছা, এর প্রাইস কি রকম আছে? এর প্রাইস আছে প্রায় 40। 2 দাঁতের বিটেল, 2 দাঁত বিটেল, একদম 2 দাঁত, ফুল অ্যাগ্রেসিভ বিডার। আচ্ছা, এর মোটামুটি রেঞ্জ কি রকম হওয়া উচিত আজকের মার্কেটে? 32,000 টাকা। এটা কিসের? বিটেল মিক্স। আচ্ছা, এই তো বিরাট চেহারা। এই কত কিলো ওজনের? 55, মানে 1 বছর 1.5 বছর? হ্যাঁ, 1.5 বছরের কাছাকাছি বয়স। আর 2 দাঁত হয়েছে, খালি দেখে নিন, 2 দাঁত। এই
বিটারের দাম কিরকম হবে আপনার? জঙ্গলি মোটামুটি 525 আচ্ছা আপনারা যে বিটারগুলো সেল করেন কিলো পিস যেভাবে যাবে আমরা সেইভাবেই সেল করি। বয়স কতদিন? 6 মাস। এর ওজন কিরকম হয়েছে? 32 প্লাস 35 কিলো। 6 মাসে? 6 মাস 7 মাস। আচ্ছা এর মোটামুটি অ্যাভারেজ 1-2 বছরে এর ওজন কিরকম যাবে? হেভি ওয়েট। এর বাবা ছিল 110 কিলো। আচ্ছা, ফুল এটা কি ব্ল্যাক আপনার ফার্মের? ফার্মের সব আমাদের ফার্মে, সব এগুলো আমাদের ফার্মে। আচ্ছা এটাকে সেল করবেন তো? এগুলোকে 100 কিলো হলে এই খোপে যা ঢুকেছে সব 100 কিলো হয়ে বেরোবে। এখানে দেখতে পাচ্ছি একটা সিরোহি বিডার, বাহ বাহ। 4 দাঁতে 80 কিলো। আচ্ছা এর বয়স কতদিন? বয়স 1.5 বছর। মোটামুটি আর 20 কিলো হলে এই আপনার ফার্ম থেকে বেরোবে? হ্যাঁ বেরোবে, তবে এটা থাকবে হয়তো, এটা ফার্মের সিরোহি দুটো একটা বিডার থাকবে। এটাও সিরোহি বিডার। আচ্ছা। 2 দাঁত 60 কিলো। 2 দাঁত 60 কিলো ওয়েট। 60 কিলো, বাহ। এর দাম ওই 32-33। হোয়াইট বিডার। আচ্ছা বিটেল। এ তো খুব প্রাইসেস, এই ভিডিও দেখা যায় না। হ্যাঁ খুব রেয়ার। দামও তো নিশ্চয়ই প্রচুর হওয়া উচিত। ভালো। কিরকম রেটে বিক্রি হয় এরকম? এটা এমনি 25,000 টাকা আপাতত দাম আছে। 25,000 টাকা। কদিনের বয়স হলো এটা? এটা 1 বছর। 1 বছরের, বাহ। বাড়ি আচ্ছা এটা বারবারি ক্রস। ওকে। আর এটা বিটেল। এটা বিটেল। আচ্ছা এটা 70 প্লাস ওয়েট। এর কানের কোয়ালিটি দেখুন। হ্যাঁ বাবা একদম ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ কত ইঞ্চি কান হবে? কান হয়ে যাবে 17-18 ইঞ্চি। 17-18 ইঞ্চি কান। এখানে একটা দেখতে পাচ্ছি জাকরানা। আপনারা করছেন? জাকরানা হচ্ছে? হ্যাঁ হয়ে যাচ্ছে। আচ্ছা জাকরানের ব্রিডার কি ফিমেল এনেছে নাকি? হ্যাঁ ব্রিডার ফিমেল দুটোই আছে। দুটোই আছে। এর ওজন কিরকম হয়েছে এটা? এটা 50 প্লাস। 50 প্লাস। ওকে। এই পাশে যেটা দেখতে পাচ্ছি জঙ্গলি। আর এটা সিরোহি। ও চলে আসবে। পাহাড় দাঁড়াচ্ছে মনে হয়। কি সাইজ! এ কি 100 কিলো ছুঁয়েছে? না ওই 80 কিলো হবে। 80-85। আচ্ছা জঙ্গলি গ্রোথ ধরেছে। গ্রোথ কারখানা কি চওড়া! কি দানব 100 কিলো দানব 100 কিলো। আচ্ছা আয় তুমি আয়। এটা খুঁজছে। এটা ওই 2 বছর 3 মাস 4 মাস। আদান্ত বিডার দাঁত হয়নি। 40 কিলো প্লাস ওয়েট। 40 কিলো প্লাস ওয়েট। আচ্ছা 40 কিলোর ব্রিডার আপনি দেখাচ্ছেন এটা? হ্যাঁ কালার অসাধারণ। এই ব্রিডারটা মোটামুটি এখন 70 কিলো ওজন। 82-83। 83-84 কিলো ওয়েট। তো এটা আপনার ফার্মে কতদিন হলো এসেছে? আমার ফার্মে এটা হয়ে গেল প্রায় 1 বছর প্লাস। 1 বছর প্লাস এটা আছে। হ্যাঁ ওকে। তো এটার আজকের প্রাইস রেট কত আছে? এটা অনেক হায়দ্রাবাদি আছে। আচ্ছা এর দাম কি রকম যদি? হ্যাঁ মোটামুটি 80-90 হাজার টাকা। আচ্ছা এই ছাগলগুলো এটা ব্রিডিং পারপাস। ব্রিডিং পারপাস। হ্যাঁ দুটো আছে 100 কিলো প্লাস করে। আচ্ছা এই একটা 100 কিলো প্লাস, আর এই একটা 100 কিলো প্লাস, আর এই একটা 100 কিলো প্লাস। বাবা। তো এগুলো কি সেলিং করা পসিবল? সেলিং করা পসিবল। হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা তো এই আপনার যে বিশাল মানে রাজকর্ম বলা যেতে পারে, এত বড় ফার্ম বানিয়েছেন, হঠাৎ ওয়েস্ট বেঙ্গলে এই বিটেল ছাগলের সিরোহি ছাগলের এত বড় ফার্মের সিদ্ধান্ত এলো কিভাবে, এবং যেখানে আজ প্রায় 600 ছাগল? আমার 30 বিঘে একটা এরিয়া ছিল, সেটাকে আমি ডেভেলপ করতে এই জায়গাটা 25 থেকে 30 কিলো ওয়েটের ছাগলের মধ্যে ঢুকে। আর এরা যখন বেরোয় 100, 95, 100 প্লাস 110। বাপরে,
মানে 100-110 কিলো ওজনের ছাগল এখান হয়ে থেকে রেডি হয়ে বেরোচ্ছে মোটামুটি কত আমি রেজাল্ট মোটামুটি এবছরে 50টা বিক্রি করেছি, 90 কিলো, 100 কিলো, 110 কিলো। 100 কিলোর বিটাল যদি 3 বছরে 700 করে বাচ্চা সব থাকতো তাহলে আজ 2100 হয়ে থাকতো আমার ফার্মে। সব বেরিয়ে গেছে ফার্মার নিয়ে যাচ্ছে, বাড়িতে পোষার জন্য নিয়ে যাচ্ছে। আমাদের পাশাপাশি ছাগল আমার কাছে 100 কিলো হচ্ছে, কেউ হয়তো বাড়িতে 100 কিলো পারে না, কিন্তু 80 কিলো তৈরি করে ফেলছে। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যে সমস্ত ফার্মারদের ব্রিডার দরকার, এরকম হেভি কোয়ালিটির ব্রিডার তারা নিতে চাইছে, তো আপনার কাছ থেকে কি তারা পেতে পারে? নিশ্চয়ই পেতে পারে। কিরকম দামে বা কিভাবে আমি যোগাযোগ, ফোন নাম্বার ডেসক্রিপশনে থাকবে, আমাকে ফোন করবে, আমি ফোনে যোগাযোগ করে নেবো এবং দাম সব ফিক্সড হয়ে যাবে। আচ্ছা, তো এসে এখান থেকে নিয়ে যেতে পারে? নিশ্চয়ই। আপনার কি ট্রান্সপোর্টেশনের কোনো আমরা সব ব্যবস্থা আছে। আচ্ছা, আর আপনারা পাঠিয়ে দেন? বাট গাড়ি ভাড়া কাস্টমার। আচ্ছা, এসে দেখে চয়েস করে নিয়ে যাবে সব থেকে বেটার। হ্যাঁ। আচ্ছা, তো আপনারা দেখতেই পেলেন এমন একটা ফার্ম আপনাদের দেখালাম যেখানে এইরকম ব্রিডার অন্তত 150-র ওপরে ব্রিডার থাকে, রেডি সবসময় 100 কিলোর ওপর থাকে প্রায় 50 পিস। তো আপনার এখানে এসে ব্রিডার কিনতে হলে একবার এই ফার্মে অবশ্যই আসুন, সব জায়গায় ব্রিডার চয়েস করে তারপর এখানে এসে দেখে ব্রিডার নিয়ে যান। আমার মনে হয় আপনাদের ফার্ম করার আগে এই সমস্ত বড় বড় কমার্শিয়াল ফার্মগুলো আপনাদের ব্যবসা করতে অনেক বেশি সাহায্য করবে, আপনার ফার্মকে কমার্শিয়াল ফার্মে নিয়ে যেতে অনেক বেশি হেল্প করবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এই ফার্মের আরও কোনো আপডেট চান কিনা কমেন্ট করে লিখুন। আপনাদের আর কি জানার আছে আমাদের রামচরণ বাবুর কাছ থেকে, ওনার কাছ থেকে আমরা আরও তথ্য আনার চেষ্টা করব, আরও এডুকেশন দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের ফার্ম করতে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।